আগের দিনে যে মাংসটা আনা হয়েছিল তার মধ্যে প্রচুর এই সলিড পিস ছিল। এই সলিড পিসগুলো না আমাদের বাড়ি কেউ খেতে চায় না, জানো তো। তো কী করবো, ভাবলাম এটা দিয়ে চিকেন শাসলিক করে ফেলি। তার জন্য মশলা নিয়ে নিয়েছি, তন্দুরি মশলা, আদা বাটা, রসুন বাটা, পরিমাণ মতো নুন, কাশ্মীরি লাল মির্চ, আর একটু ব্ল্যাক পেপার আর কি। তো এইগুলো নিয়েছি। আর এদিকে নিলাম ক্যাপসিকাম ডাইস করে কেটেছি, আর নিয়েছি পেঁয়াজটা আমি এরকম খোলা ছাড়িয়ে চোখো করে কেটে নিয়েছি। এগুলো না দিলেও চলে, যেহেতু শাসলিক করবো তার জন্য একটু দেখতে ভালো লাগবে বলে আমি এগুলো নিলাম। এবারে আমি মশলাগুলো এক এক করে মাংসের মধ্যে মাখিয়ে নেব। প্রথমে দিলাম রসুন বাটা, আদা বাটা, তারপর সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার তোমাদের পরিমাণ মতো তোমরা দিতে পারো। আমার তো বেশি মশলা রিচ বাড়িতে কেউ খেতে চায় না, তো এটা দিলাম। নুনটা একটু লাগতো আমার, পরে একটু নুন আমি অ্যাড করেছি যদিও। তো এই মশলাগুলো এবার মাখিয়ে নেবো, ভালো করে মিক্সড করে এটা যদি সকাল থেকে রাখতাম তো বেটার হতো, বাট আমার যেহেতু অফিস গেছিলাম, টাইম ছিল না, তাই খুব বেশি সময় রাখতে পারিনি। টক দইটা মিশিয়ে দিলাম। টক দইটা আগে থেকে ফেটিয়ে রেখেছিলাম, তো সেই ফ্যাটানো টক দইটা মিশিয়ে দিলাম। এই মেশানোটা যদি তুমি সকাল থেকে বেশ 6-7 ঘন্টা রাখা যেত, তাহলে জিনিসটা খুব ভালো হতো, বেশ সফট হতো। যদিও এটা জুসি হয়েছিল, কিন্তু আর একটু রাখলে আরও বেটার হতো। আমি এটা রেখে দিয়েছিলাম প্রায় ফ্রিজে অনেকক্ষণ। আর এর মধ্যে আমি এই পেঁয়াজ আর ক্যাপসিকামটাও মিশিয়ে ফেলছি। আলতো করে মেশাবে যাতে পেঁয়াজ না ভেঙে যায়, পেঁয়াজগুলো খুব পাতলা পাতলা। তো আমি হালকা হাতেই আর কি মেখে রাখছি। তো এটা মাখা হয়ে গেলে আমি এটা চাপা দিয়ে দেবো, চাপা দিয়ে ফ্রিজে কিছুক্ষণ রাখবো। আমি এটা ফ্রিজে প্রায় রেখেছিলাম 1.5 থেকে 2 ঘন্টা মতো রেখেছিলাম। তো যাই হোক, এটা ফ্রিজে রাখার সাথে সাথে আমি কী করলাম, অন্যদিকে রুটিটা করে ফেললাম। রুটি আমার মোটামুটি কমপ্লিট। আর রুটি হয়ে গেল। রুটি হয়ে যাওয়ার সাথেই মেয়েরও গন্ধে খিদে পেয়ে যাবে, যে আমি জানি। যেই এটা চিকেনটা করতে যাব, তখনই আমার মেয়ে ছুটে আসবে। আজকে মেয়ের পড়া ছিল না, যেহেতু পরীক্ষা চলছে, বাড়িতেই আছে, সেই কারণে ওকে গন্ধটা তো আর এড়ানো যাবে না, গন্ধ শুকলেই ও চলে আসবে এক পিস খেতে। তো আমি রুটিটা আগে করে নিলাম, কারণ কালকে সোমবার, নিরামিষের ব্যাপার আছে, ওই জন্য আগে থেকে আমি রুটিটা সরিয়ে রাখবো। আর আমাদের রুটি নিরামিষ করেই করা হয়। যাই হোক, রুটিগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ওটা বার করে নিয়েছি, চিকেনটা বার করে আমি আগেই না এই ক্যাপসিকাম আর পেঁয়াজগুলো আলাদা করে তুলে রেখেছিলাম, ওর সঙ্গে রাখিনি। মাংসটা একটু দেখো বেশ নরম হয়েছে। আরেকটু রাখলে আমার মনে হচ্ছে একটু রাখলে ভালো হতো, কি আর করা যাবে। যাই হোক, শাসলিকের এই স্টিক নিয়ে নিয়েছি। শাসলিক স্টিকটা লম্বা ছিল না, তো অনেকটা লম্বা, বেশ বড়। তো মাঝখান থেকে আমি টুকরো করে দিয়েছি, কেননা তাওয়াতে না পুরোটা আসছিল না, চিকেনটা ভালো করে হতো না। তো সেই কারণে এটা আমি মাঝখান থেকে ছোটো করে নিয়েছি। ছোটো করে নিয়ে এবারে আমি এক একটা করে জিনিসটা আমাদের ইনক্লুড থাকবো। প্রথমে পেঁয়াজ দিলাম, তারপরে ক্যাপসিকাম দিলাম, তারপরে চিকেন দিলাম। চিকেন আমি এক একটাতে 2 পিস করে দিয়েছি, কেননা ছোটো তো বেশি ধরা যাবে না। আর একটা করে দিলেও বড্ড বাজে লাগছিলো, সময়টা নষ্ট হতো আর কি। তো সেই কারণে আমি 2 পিস করে দিয়ে দিয়েছি। ক্যামেরা না বেশ ভালো করে রাখা হয়নি, ওই জন্য কিছু দেখা যাচ্ছে না। আসলে অভ্যাস নেই গো এইভাবে করার এখন নতুন নতুন হাতেখড়ি হচ্ছে, তো তাই জন্য এইভাবে মিস্টেক হয়ে যাচ্ছে। যাই হোক, কী করা যাবে। এখন আমি রেকর্ডিংটা করতে গিয়ে দেখছি যে ভিডিওটা ঠিকঠাক করা হয়নি, ক্যামেরাটা একটু নিচে করা উচিত ছিল। যাই হোক, কী করা যাবে, ভুল ত্রুটি হলে আর কি বলবো আমি। যাই হোক, এর করতে করতে আমি এগুলো করে ফেলেছি। আবার একই প্রসেসিংয়ে একটা করে আমি করতে থাকলাম। বড্ড স্লিপ করছিল হাতটা, আর এতটা ছুঁচলো না এই শাসলিকের স্টিকগুলো, মনে হচ্ছে যে হাত ফালা হয়ে যাবে আমার, দেখে মনে হচ্ছে এরকম, কিন্তু বেশ ধার আছে। যাই হোক, তো করে নিচ্ছি। একটা বেশ সুন্দর দেখতে লাগছে। আমি আগেও করেছি এটা, তখন তো আর ভিডিও করতাম না, তাই তোলা হয়নি।
এটা আমার সেকেন্ড টাইম। আর তান্দুরি করেছিলাম, ভাই রেখেছিলো সেই সময়। যাই হোক, কথা বলতে বলতে এগুলো সব হয়ে গেল, অনেকগুলো হয়ে গেছে দেখো। এগুলো আমি এবারে তাওয়াতে ফ্রাই করব। তো দেখতে কি সুন্দর লাগছে না? মনে হচ্ছে এরকমই থাক, আর রান্না বান্না করে খাওয়ার কাজ নেই, কিন্তু করতে হবে। দেখো কি সুন্দর দেখতে হয়েছে বেশ। তো এবারে এগুলোকে আমি ফ্রাই করবো এক এক করে। আমার মেয়ে তো এই হলে আর কিচ্ছু লাগবে না, এত পছন্দ করে এরকম ফাস্টফুড খেতে। আমি এখন চেষ্টা করি ঘরেই একটু করে নেওয়ার, কিন্তু মানে সময়ের জন্য হয়ে ওঠে না। সময়টা খুব কম আমার হাতে, মানে অফিস করে এসে না আর শরীরে ঠিক পোষায় না। তো আজকে আমি সকাল থেকে ভেবেই রেখেছিলাম যে ওই চিকেনগুলোকে আজকে আমি কিছু সদ্গতি করবই করবো। তো এই যে ভাজা হচ্ছে, মানে আমি একটু অয়েল ব্রাশ করে নিয়েছিলাম তাওয়াতে, অয়েল দিয়ে, বাটার দিয়ে করিনি, অয়েল দিয়েই করেছি। বাটার দিয়ে করলে হয়তো ভালো হতো, ভালো লাগতো, ভালো লাগেই, কিন্তু আমি অয়েল দিয়েই করেছি। তো এক এক করে ভাজা হচ্ছে, একটা খুব সুন্দর ফ্লেভার ছিল এটাতে, বেশ। মানে কি বলবো, গন্ধটা তোমাদের দেখাতে মানে শোকাতে পাচ্ছি না, কিন্তু খুব সুন্দর স্মেল হচ্ছিল। দেখো অলরেডি আমার ডান, দুদিক মানে পুরোটাই বেশ কভার হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে। তো এটা খুব সুন্দর দেখতে হচ্ছিলো, আমার তো নিজেই মনে হচ্ছে খাওয়ার থেকে আমার দেখতেই ভালো লাগছিলো। বেশ সুন্দর দেখতে হয়েছে। এটা আমরা রুটি দিয়েই খাবো রাত্রিবেলা, কেননা এটা দিয়ে রাত্রে ডিনারেই করছি আমি এটা। এখন অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 10টার মতো বেজে গেছে, আমার এই রান্না করতে করতে 10টাই বেজে গেছে। তো খুব খাটনির কাজ ছিল না, কিন্তু তাও অফিস থেকে এসে টুকটাক কাজ করতে করতে দেরি হয়ে গেল। এই যে আমার রেডি, আমি এটাকে এখন সার্ভ করব। পেঁয়াজ কেটে নিয়েছি, একটু শসা কেটে নিয়েছি, একটু পুদিনার চাটনি হলে ভালো হতো, কিন্তু পুদিনার চাটনি ছিল না। এই যে মেখে দিয়ে দিয়েছি, মেয়ে এখন খাচ্ছে, খেয়ে বলছে মা হ্যাপি হয়েছে। ওর তো এসব হলে আর কিচ্ছু লাগে না। আমার মেয়ে এসব পেলে খুব খুশি, ভীষণ খুশি। তোকে খুশি করাটাই হলো আমার আসল কাজ। ওর খুশির জন্যই মানে সব কিছু। তো ও খুশি হলে আমিও খুব খুশি।